হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নিশওয়ার্ট। আজকে একটি নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের টপিকটা হচ্ছে দ্য সাউন্ড অফ টু ভাওয়েল। ডাবল ভাওয়েল নিয়ে আজকে ক্লাস করাবো। তো আজকের ক্লাসটা হচ্ছে পার্ট 1। আমি পার্ট 5 থেকে 6টি পার্ট দেব। তো এই পার্ট 5 থেকে 6টি পার্টের মধ্যে থাকবে এ, ই, আই, ও, ইউ। এই 5টি ভাওয়েল লেটারের উচ্চারণ, এই 5টি ভাওয়েল লেটারের সাথে আরও অন্য ভাওয়েল যদি যুক্ত করে দিই, অ্যাড করে দিই, তাহলে এটির উচ্চারণ কী হয়, ডাবল ভাওয়েল যদি হয় তাহলে এটির উচ্চারণ কী হবে। তো এই নিয়ে আমি কয়েকটি ক্লাস করাবো। তো প্রত্যেকটি ক্লাস দেখবেন, প্রত্যেকটি ক্লাস অনেক ইম্পর্টেন্ট। আমাকে একটি ভাই কমেন্ট করেছিল যে ডাবল ভাওয়েল নিয়ে ভিডিও দিতে। তো আমি ভাবলাম ডাবল ভাওয়েল নিয়ে ভিডিও দিয়েই দিই, কারণ ডাবল ভাওয়েল যদি আমরা না জানি, ডাবল ভাওয়েলের উচ্চারণ যদি আমরা সঠিক উচ্চারণগুলো না জানি, তাহলে ইংরেজি রিডিং পড়তে অনেক অসুবিধা হবে। বিভিন্ন শব্দ আমরা ভুল উচ্চারণ করব। তো এই জন্য ডাবল ভাওয়েল ইংরেজি রিডিং পড়ার জন্য ডাবল ভাওয়েলের আগে সঠিক উচ্চারণ জানতেই হবে অবশ্যই। তাই ডাবল ভাওয়েল না জানলে ইংরেজি বিভিন্ন শব্দ আপনারা ভুল করে থাকবেন। তাই ডাবল ভাওয়েল অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি ভিডিও আমার দেখবেন ডাবল ভাওয়েলের। তো আজকের ক্লাসটা আমরা শুরু করে দিই। আজকের ক্লাসে রয়েছে এর সাথে যে 5টি আরও ভাওয়েল রয়েছে সেটি যুক্ত করে দিলে এর উচ্চারণ, ডাবল ভাওয়েলের উচ্চারণ এখানে কী হবে সেটি আজকে দেখব। ক্লাসটা শুরু করে দিই, তাহলে আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারবেন। এর সাথে ই ভাওয়েলটি যুক্ত করে দিলে ই, এটির উচ্চারণ হবে রশ্মি। এটির উচ্চারণ কী হবে? রশ্মি। এটির একটি উচ্চারণ হবে রশ্মি। তো রুলটি হলো রুল 1, কনসোনেন্টের পর এই থাকলে এর উচ্চারণ রশ্মি হবে। আপনারা কোনো শব্দে যদি কনসোনেন্টের পর এই দেখেন, তাহলে এর উচ্চারণ সেখানে রশ্মি হবে। এর উচ্চারণ একটি হয়ে থাকে রশ্মি। যেমন এক্সাম্পল, সিজার। এখানে দেখুন কনসোনেন্টের পর সি, একটি কনসোনেন্ট সি এর পর দেখুন ই রয়েছে। তো এখানে ডাবল ভাওয়েল, তো এখানে এর উচ্চারণ রশ্মি হচ্ছে, ডাবল ভাওয়েলের উচ্চারণ এখানে রশ্মি হচ্ছে। তো দেখুন সিজার বলার সময় এখানে উচ্চারণ রশ্মি হচ্ছে। আমি ওই সাথে বাংলা লিখে দিয়েছি, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। ওকে, রুল 2, এর সাথে যখন আই ভাওয়েলটি থাকে তখন আই এই দুটির উচ্চারণ কি হয়? যখন আপনারা এর সাথে আই লেটারটি দেখবেন, তখন এ দুটির উচ্চারণ দুরকম হয়ে থাকে। এক হচ্ছে এই, দুই হচ্ছে এয়া। এই দুটি সাউন্ড উৎপন্ন করে থাকে। আমরা জানি আই এর উচ্চারণ এই দুটি হয়ে থাকে, এই, এয়া, এই দুটি হয়ে থাকে। এখন এই কখন হবে, এয়া কখন হবে, কিভাবে বুঝবেন এটির উচ্চারণ কখন কোনটা করবেন দুটি থেকে? তো চলুন নিয়মটি দেখে নিই। রুল 2 হচ্ছে আই এরপর যদি আর লেটারটি থাকে তাহলে আই এর উচ্চারণ এয়া হয়। আমি কি বললাম নিয়মটি? আই এর পর আর লেটার, কোন লেটার? আর লেটার থাকলে আই এর উচ্চারণ তখন এয়া হয়। ফর এক্সাম্পল, এয়ার লাইন। এখানে খেয়াল করুন আই, এটির পর দেখুন কোন লেটারটি রয়েছে? আর লেটারটি রয়েছে। তো আমরা নিয়মটি কি বলেছি? আই এর পর আর লেটারটি থাকলে আই এর উচ্চারণ কি হয়? এয়া হয়। তো দেখুন এয়ার লাইন বলার সময় আই এর উচ্চারণ এয়া হচ্ছে। এয়ার লাইন অর্থ হচ্ছে জাতীয়বাহী ভূত্বক বিমান। রুল 3, শব্দের শেষে ই বা ওয়াই থাকলে আই এর পর আর থাকলে আই এর উচ্চারণ এই হয়। নিয়মটা আমি বুঝিয়ে বলে দিচ্ছি। কোনো ইংরেজি শব্দের শেষে যদি ই বা ওয়াই দেখেন, এই দুটি লেটার থেকে একটি লেটার যদি দেখেন, ওই শব্দে যদি আই থাকে, তখন আই এর পর যদি আর লেটারটি থাকে, তখন আই এর উচ্চারণ এই হয়। তো আমি দ্বিতীয় নিয়মটিতে বলেছিলাম যে আই এর পর আর থাকলে আই এর উচ্চারণ কি হয়? এয়া হয়। তো এখানে দেখুন আই এর পর আর থাকার সত্ত্বেও আই এর উচ্চারণ এখানে এই হবে, কারণ শব্দের শেষে যদি ই বা ওয়াই লেটার দেখেন তখনই এই নিয়মটি আপনারা ব্যবহার করবেন। তো এক্সাম্পল ফলো করলে বিষয়টি ক্লিয়ার হবে। ডেলি ফার্ম, এখানে দেখুন
এ আই এদের পর কোন লেটার রয়েছে? আর লেটার রয়েছে। তো আমরা জানি আর লেটার থাকলে এ আই এই দুটির উচ্চারণ কি হয়? এয়া হয়। তো এখানে এয়া হবে না, এখানে এই হবে। কেন? কারণ দেখুন শব্দ শেষে ওয়াই লেটারটি রয়েছে। তো আমরা জানি ওয়াই লেটার থাকলে এ আই এর উচ্চারণ কি হয়ে যায়? এই হয়ে যায়। গ্রেলিফর্ম অর্থ হচ্ছে গোসালা। রুল 4 4 হচ্ছে এ আই এর পর আর লেটারটি ছাড়া যে কোনো লেটার থাকলে তখন এ আই এর উচ্চারণ এই হবে। তো আর লেটার ছাড়া যে কোনো কনসোনেন্ট লেটার যদি থাকে তাহলে এ এর উচ্চারণ সেখানে এই হবে। যেমন বেল, বেল। তো এখানে দেখুন এ আই এর পর এল লেটার রয়েছে, তো আর লেটার নেই, তাই এখানে এ আই এর উচ্চারণ এই হচ্ছে। বেল অর্থ জামিন। রুল 5 এ এবং ও এই দুটি ভাওয়েল যদি একসাথে থাকে তাহলে এদের উচ্চারণ কি হবে? এ এবং ও এই দুটি যদি একসাথে থাকে তাহলে এটির উচ্চারণ একরকমই হয়ে থাকে। এটির সাউন্ডটি হচ্ছে এ। তো একটি কোনো শব্দের মধ্যে যদি এ এবং ও দেখেন তাহলে এই উচ্চারণটি করবেন। আমরা একটি এক্সাম্পল দিয়ে বিষয়টি ক্লিয়ার করে নেই। কেইটিক, কেইটিক। তো এখানে দেখুন এ এবং ও এর উচ্চারণ এই হচ্ছে কেই, কেই। দেখুন এই হচ্ছে উচ্চারণটি কেইটিক। রুল 6 এ এর সাথে যদি ইউ লেটারটি থাকে তো এ এবং ইউর উচ্চারণ কি হয়? তো এই ডাবল ভাওয়েলের উচ্চারণটি এখানে কি হবে? তো এও আমরা জানি ভাওয়েল, ইউও আমরা জানি ভাওয়েল। তো একসাথে এই ভাওয়েল দুটি থাকলে এর উচ্চারণ কি হয়? এটির উচ্চারণ সেখানে স্বর হয়। তো এটির একটি উচ্চারণ হয় স্বর। তো চলুন কিছু ইংরেজি শব্দ দেখে নিই। যেমন অডিবল। তো এখানে দেখুন এ এবং ইউ একসাথে রয়েছে। তো এখানে দেখুন এ এবং ইউর উচ্চারণ এখানে স্বর হচ্ছে। দেখুন এটি অডিবল বলার সময় এ এবং ইউর উচ্চারণ এখানে স্বর হচ্ছে। অডিবল অর্থ শ্রাবণ। তেমন করেই আমরা বলতে পারি অথর। তো এখানেও এ এবং ইউর উচ্চারণ স্বরই হচ্ছে। গৃহস্থকারী। তো এখন আমরা আরেকটি দেখে নিই অকৌশল, অকৌশল। তো এখানেও দেখুন অকৌশল বলার সময় এ এবং ইউর উচ্চারণ কি হচ্ছে? স্বর হচ্ছে। তো আপনারা এই একটি উচ্চারণ হবে, এখানে স্বর উচ্চারণ হবে। আপনারা যদি কোনো শব্দে এ এবং ইউ দেখেন তাহলে সেখানে বুঝে যাবেন এ এবং ইউর উচ্চারণ স্বর হচ্ছে, কারণ এই দুটি উচ্চারণ স্বরই হয়ে থাকে। অকৌশল অর্থ হচ্ছে নিলাম, নিলাম। তো তেমন করে আমরা আরেকটি বলতে পারি অডিশন। তো এখানেও দেখুন অডিশন বলার সময় এ এবং ইউর উচ্চারণ স্বর হচ্ছে। আমরা জানি এ এবং ইউর উচ্চারণ স্বর হচ্ছে, তাই দেখুন এখানে এ এবং ইউর উচ্চারণ ও দিলাম, ডি এর উচ্চারণ ড দিলাম, আই এর উচ্চারণ রসি দিলাম, টি আই এর উচ্চারণ স দিলাম এবং এন এর উচ্চারণ ন দিলাম। এখানে হয়ে গেল অডিশন। সুন্দর করে বলে ফেললাম অডিশন। তারপরে অডিশন অর্থ হচ্ছে গায়ক, গায়ক মানে কণ্ঠস্বর পরীক্ষার মহল্লা। তো আমরা এ ভাওয়েলটির সাথে আরও যে 4টি ভাওয়েল রয়েছে সেটি আমরা যুক্ত করে দেখে নিলাম যে দুটি ভাওয়েল একসাথে থাকলে এটির উচ্চারণ কি হয়। মানে এর সাথে যে আরও 4টি ভাওয়েল রয়েছে সেটিও যদি উচ্চারণ একসাথে বসে তাহলে এগুলোর উচ্চারণ কি হয়। এবার আমরা দেখব এ এর সাথে ডাব্লু থাকলে এটির উচ্চারণ কি হবে। মানে এই দুটি ভাওয়েলের উচ্চারণ কি হবে, ডাবল ভাওয়েলের উচ্চারণ কি হবে। তো ডাব্লু কেন বসিয়েলাম? কারণ আমরা জানি ডাব্লু একটি সেমি ভাওয়েল, এটি ভাওয়েল হিসেবে কাম করে এবং কনসোনেন্ট হিসেবে কাম করে। তো এটি বসিয়ে দিলাম কারণ এটিও গুরুত্বপূর্ণ। তো এটি উচ্চারণ দেখি কি হয়। রুল 7 এ এবং ডাব্লু এই দুটি যদি একসাথে থাকে তাহলে এটির উচ্চারণ এ এবং স্বর হয়। দুরকম হয়ে থাকে এ এবং স্বর। তো কখন কোনটি হয় কিভাবে বুঝবেন? তো রুল 7টি আমরা জেনে গেলে অবশ্যই বুঝতে পারবো। রুল 7টি রয়েছে এ ডাব্লু এর পর 3টি লেটার। কোন 3টি লেটার? এ ও আর এই 3টি লেটার যদি থাকে তাহলে এ ডাব্লু এর উচ্চারণ এ হয়ে যায়। আপনারা মনে রাখবেন যদি কোনো শব্দ, ইংরেজি শব্দ যদি এ ডাব্লুর পর যদি এ ও আর এই 3টি লেটার দেখেন তাহলে বুঝে যাবেন সেখানে এ এবং ডাব্লু এই দুটির উচ্চারণ মানে এই দুটি ভাওয়েলের উচ্চারণ সেখানে এ হচ্ছে। কিছু এক্সাম্পল ফলো করলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। অ্যাওয়েট, অ্যাওয়েট। তো এখানে দেখুন ডাব্লু এ এবং ডাব্লুর উচ্চারণ এ হচ্ছে অ্যাওয়েট। কারণ কি এ কেন হচ্ছে? দেখুন এখানে এ ডাব্লুর পর যে 3টি লেটার আমি বলেছিলাম সেটির মধ্যে একটি রয়েছে, সেটি হচ্ছে এ লেটার। তো এখানে ডাব্লু এ এবং ডাব্লুর পর দেখুন এ লেটার রয়েছে, তাই এখানে ডাব্লু এর উচ্চারণ এ হচ্ছে। অ্যাওয়েট অর্থ প্রতীক্ষা করা।
তেমন করে আমরা বলতে পারি এরাই, এ রাই, এরাই অর্থ হচ্ছে বিশ্রী, বিশ্রী, এরাই অর্থ, এরাই শব্দের অর্থ বিশ্রী। তো এরাই, এখানে দেখুন এ এবং ডাব্লিউর উচ্চারণ, এ হচ্ছে এ রাই, দেখুন এ, এ উচ্চারণ হচ্ছে, কেন হচ্ছে এখন কিভাবে বুঝবেন? এটি এ এবং ডাব্লিউর উচ্চারণ তো স্বর হয়, এখানে এই কেন হচ্ছে? মানে দুটি এ এবং ডাব্লিউর উচ্চারণ তো দু রকম হয়ে থাকে, এ এবং স্বর, তো এখানে এই কেন হচ্ছে? কারণ দেখুন নিয়মটি কোন তিনটি লেটার বলছিলাম, এর তিনটি লেটারের মধ্যে দেখুন আর লেটারটি রয়েছে, এখানে এ এবং ডাব্লিউর পর আর লেটারটি রয়েছে, তাই এখানে এ এবং ডাব্লিউর উচ্চারণ এ হচ্ছে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। রুল 8 আমরা দেখব এ এবং ডাব্লিউ উচ্চারণ কখন স্বর হয়। তো আমি আগেই বলেছিলাম যে এ ও আর এই তিনটি লেটার থাকলে যেহেতু এ এবং ডাব্লিউ উচ্চারণ এ হয়, তাই এখানে এই তিনটি লেটার ছাড়া যদি অন্য লেটারগুলো থাকে, আমি নিয়মটি বলে দিই যে এ ডাব্লিউর পর যদি এ ও আর এই তিনটি লেটার ছাড়া অন্য কোনো লেটার থাকে তাহলে এ ডাব্লিউর উচ্চারণ সেখানে স্বর হবে। এক্সাম্পল অসাম, তো এখানে দেখুন এ ডাব্লিউর পর কোন লেটার রয়েছে? ই লেটার রয়েছে। তো আমরা যে তিনটি লেটার বলছিলাম সেই তিনটি লেটার কি ছিল? এ ও আর। তো এখানে এ ও আর থেকে একটিও নেই, তো এখানে আছে ই, তো ই তো ওই তিনটির মধ্যে একটিও নেই, তো এই জন্য এখানে এ ডাব্লিউর উচ্চারণ স্বর হচ্ছে। অসাম অর্থ অসাধারণ। আশা করি বুঝতে পেরেছেন, কোনো সমস্যা নেই। তো এ এবং ডাব্লিউ এই দুটি ভাবে একসাথে থাকলে তো এই দুটি উচ্চারণ একসময় এ হয়, একসময় অ হয়। আপনারা খুব সহজেই বুঝে গেছেন এ কখন হয়, অ কখন হয়। এর পর এ উচ্চারণ কখন হয়? যখন এ ও আর থাকে এ ডাব্লিউর পর, আর এই তিনটি না থাকলে তখন এ এ এবং ডাব্লিউর উচ্চারণ সেখানে স্বর হয়। সিম্পল, বেশি কঠিন না, একটুখানি মাথায় মনে রাখবেন তাহলেই হবে। এখন আমরা রুল 9 দেখে নেব, আজকের ক্লাসের সর্বশেষ রুলটি। তো এটি হচ্ছে এ ওয়াই। তো আমরা জানি ওয়াইও একটি সিমি ভাওয়েল, এটি ভাওয়েল হিসেবে কাজ করে এবং কনসোনেন্ট হিসাবে কাজ করে। তো এখানে এ এর সাথে যখন ওয়াই লেটারটি থাকে তখন এ দুটির উচ্চারণ কি হয়? এ দুটির উচ্চারণ সেখানে এ হয়। কি হয়? এ হয়। শুধু একটি উচ্চারণই, একটি সাউন্ডই হবে, সেটি হচ্ছে এ। যেমন আমরা বলতে পারি মেবি, মে বি। তো এখানে দেখুন এ ওয়াই উচ্চারণ, এখানে এ হচ্ছে, দেখুন মে বি। তো এখানে এ ওয়াই উচ্চারণ এ হচ্ছে, মে বি অর্থ বুধ হওয়া। তেমন করে আমরা বলতে পারি মে ডে। তো এখানে দেখুন মে ডে বলার সময় এ এবং ওয়াই উচ্চারণ এখানে এ হচ্ছে, তো একার হচ্ছে, যাই হোক মে ডি, দেখুন এ ওয়াই উচ্চারণ এ হচ্ছে, মে ডি হচ্ছে মে মাসের প্রথম দিনের পল্লী উৎসব। আমরা আরেকটি উদাহরণ দেখতে পারি মেয়র। তো এখানেও দেখুন এ ও, এটির উচ্চারণ এ হচ্ছে, এ ওয়াই এর উচ্চারণ এ হচ্ছে, মে ওর অর্থ মহান, মহানগরী। তো এই ছিল আজকের দ্য সাউন্ড অফ টু ভাওয়েলের ক্লাসটা। আশা করি বুঝতে পেরেছেন পুরো ক্লাসটা। কোথাও যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো আজকের ক্লাসটা ছিল এ এর সাথে বাকি ভাওয়েলগুলো বসিয়ে তার কী উচ্চারণ হয়। পার্ট 2তে থাকবে ই এর সাথে বাকি ভাওয়েলগুলো যেই রয়েছে এ, ই, আই, ও, ইউ, এই 5টি ভাওয়েল ই এর সাথে যদি যুক্ত করে দিই তাহলে এগুলোর উচ্চারণ কী হবে সেই নিয়েও বিস্তারিতভাবে আমি বলে দেব। তো আমার এই ভাওয়েলের যেই ক্লাসগুলো করাবো সেটি অবশ্যই প্রত্যেকেই দেখে নেবেন, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ ডাবল ভাওয়েলের ভিডিওগুলো অনেক ইম্পর্টেন্ট। আজকের ক্লাসটা তো এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী ক্লাসে। তো পরবর্তী ক্লাসটা অবশ্যই দেখে নেবেন, আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো চলে যাবে আপনাদের কাছে। আর একটি লাইক করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।